আজকের ভিডিওতে শিখাবো কিভাবে 13 দিয়ে খুব সহজে একটি পাখি আঁকা যায়। প্রথমে আমরা একটু বাঁকা করে এইভাবে একটি 1 লিখে নিব এবং 1-এর মাথা থেকে শুরু করে এইভাবে সুন্দর করে একটি 3 লিখে নিব। তারপরে 1-এর নিচ থেকে শুরু করে এইভাবে একটু কুচি কুচি করে দিয়ে পাখির লেজ এঁকে নিব। এখান থেকে আমরা সোজা উপরে সুন্দর করে মিলিয়ে দিব। এখন আমরা উপরে পাখির ঠোঁট আঁকবো। তারপরে এইভাবে সুন্দর করে গোল করে দিয়ে একটি চোখ এঁকে নিব। পাখির নিচে এভাবে আমরা দুটো লাইন টেনে দিব, মানে অর্ধগোলের মতো। তারপরে আমরা এইভাবে একটু বাঁকা করে নিয়ে মানে হালকা গোল বা লাভের এক সাইড অংশের মতো পাখির ডানা এঁকে নিব। এখন আমরা পাখি যে জায়গায় বসে আছে সেই ডালটা এঁকে নিতে হবে। ডালটা আপনি চাইলে একটু আঁকা বাঁকা করে নিতে পারেন, কারণ আঁকা বাঁকা ডাল দেখতে ভালো লাগে। এখন আমরা ডানাগুলোকে এইভাবে একটু কুচি কুচি করে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আপনি চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আসলে এই ভিডিওগুলো মূলত ছোট সোনামণিদের জন্য। তো আপনার বাসায় যদি কোনো ছোট্ট সোনামণি থেকে থাকে, তাহলে আমি মনে করব আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তাই এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজটি যদি ফলো করা না থাকে, তাহলে অতি দ্রুত ফেসবুক পেজটিও ফলো করে দিন। তো বন্ধুরা, 13 দিয়ে পাখি আঁকার সহজ নিয়মটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কী ধরনের ছবি আঁকা শিখতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই ধরনের ছবি আঁকা আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।